আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা মৌচাক কাটবে আর কি। এটা আমাদেরকে ফোন করেছিল, আমরা অনেক দিন থেকে বলে রেখেছিলাম। ফাঁকা বালতি হাতে যে ভাইকে দেখছেন, এই ভাইয়ের নাম হচ্ছে আফাজউদ্দিন। উনি মোবাইল, উনি চাক কাটবে। এই যে চাক দেখতে পাচ্ছেন গাছে, এটা হচ্ছে বট গাছে আর কি, বড় ধরনের একটা বট গাছের চাক। উনি গাছে উঠতেছে। আচ্ছা, উনি গাছে উঠতে থাকুক, আমরা ওনার ব্যাপারে এবং এই মৌ চাক কাটা বা মধু এই ব্যাপারে আর কি আমি একটু কথা বলি। সেটা হচ্ছে উনি 2 মাস আগে আমাদের গ্রামে আসছিল মধু কাটার জন্য আর কি, চাক কাটার জন্য। তো সেই সময় ওনার কাছ থেকে আমি মধু নিয়েছিলাম। তো আমি মোটামুটি 400 গ্রামের মতো আর কি মধু পেয়েছিলাম ওনার কাছ থেকে। সবাই নেওয়ার পর 400 গ্রামের মতো মধু পেয়েছিলাম। তো ওনার কৌটাতে অনেক মধু ছিল, তো আমি ওনাকে বলেছিলাম যে ভাই, আপনার কৌটা থেকে আমি মধু নিব না। সেটা আপনি যতই বলেন খাঁটি, অথবা আপনি আমারে অনেক কম রেটে দিতে চান, তবু আমি নিব না। আপনি আমার সামনে যেই মধুগুলো কাটবেন সেই মধুটা আমি নিব। তো এইভাবে ওনার সাথে কথা হয়েছিল। তো উনি হচ্ছে এই যে উনি অবশ্য আগুন জ্বালাইছে, দেখতে পাচ্ছেন। ওই যে একটা ভুটা তৈরি করছে, ভুটাতে আগুন জ্বালাইছে, এটাতে ধোঁয়া দিবে আর কি। তো যা বলছিলাম, তো উনি অনেকে বলে রাখা হয়েছিল যে ভাই তাহলে হচ্ছে আমাকে জানায়েন যখন আপনি কাটবেন। তো 2 মাস পর উনি আসছে, এসে আমার প্রজেক্টে আমার ডাকতেছে যে ভাই, মধু চাক কাটবো, চাকের খোঁজ পাইছি, চলেন। তো তারপরে উনি আমাকে সাথে করে নিয়ে এসেছে, কারণ আমি তো ওই যে বলেছি যে আমি সচক্ষে দেখব, সেটার ভিডিও করব, দেন ওই মধু আমি নিব। সেটা আপনি যে রেডি নেন, মানে আমি বেশি দিয়ে নিতে রাজি, কিন্তু আমি না দেখে নিতে রাজি না। তো উনি এই ব্যাপারটাতে এগ্রি, কারণ উনিও হচ্ছে সব জায়গাতে আর কি মধু দেখা যায় কোনো জায়গায় অনেক হাই ভ্যালুতে বিক্রি হয়, আবার কোনো সময় ওনার মধু হয় না। ওনার ভাষ্য হচ্ছে যে ভাই, যদি মধু আমি আমার নিজের কৌটাতে ঢুকাই, সেটা যদি 100% খাঁটি মধু হয়, যেমন আপনি নিতে চাচ্ছেন না, অনেক ভাই আছে নিতে চায় না। অনেক ভাই আছে যে আমার চোখের সামনে কাটবেন, 1200-1300 টাকা যাই কেজি হোক নিব। মানে উনিও এই গল্প আমাকে শোনাচ্ছিল। এইভাবে আর কি ওনার সাথে পরিচয়, বা উনি আমাকে এইভাবে নিয়ে এসেছে, এবং উনি আমাকে কথাও দিয়েছে যে উনি যত মধু কাটবে দেন আমাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আর কি আমার সামনে কাটবে, আমি সেটা ভিডিও করব, আর ওই মধুটা আমাকেই দিবে। তো এখানে আবার একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে উনি যে এটা হচ্ছে বিভিন্ন জায়গায় যার গাছ বা যার বাসাতে যে জায়গায় চাকটা লাগে তাকে 50% দিতে হয়। যেমন এই চাকটা কাটতেছে, এই চাকের হচ্ছে 50% মধু এই গাছওয়ালা, যে গাছের মালিক, তাকে দিতে হবে। আর 50% এই মোয়াল যে চাক কাটছে, এই আফাজ ভাই পাবে, সেই 50%টা আমরা নিব কিনে আফাজ ভাইয়ের কাছ থেকে। ওনার চাক কাটা মোটামুটি শেষ, উনি আর কি নেমে আসবে। এখন ব্যাপারটা হচ্ছে খাঁটি মধুটা পাওয়া দুষ্কর। আপনি যতই বলেন খাঁটি মধুটা পাওয়া দুষ্কর, তবে মানে আমরা চেষ্টা করছি। ওনারও হেল্প হচ্ছে, কারণ উনি অনেক সময় যে বললো, উনি ঢোপে রাখলে, মানে ওনার কৌটাতে রাখলে ওইটার বেশি দামে বিক্রি করতে পারে না, উনি বুঝাইতে পারে না। কারণ মধুর এই ব্যাপারটা হচ্ছে বিশ্বাসের জায়গা, বিশ্বাস ছাড়া কেউ মধু নিবে না। যেমন আমি বলছি যে আমার চোখের সামনে ছাড়া নিব না, কারণ আমিও হচ্ছে এরকম, আমাকে বলছিল যে অনেক খাঁটি, এরকম অন্য আরেকজনের কাছ থেকে আমি মধু নিয়েছিলাম আরও 2 বছর আগে। মধুটা হচ্ছে দেখেছি 4-5 দিন পরে গন্ধ হয়ে গেছিল, ওইটা খাওয়া যায় নাই আর কি। যার ফলে এই জন্য হচ্ছে একটা বিশ্বাসের জায়গা, ট্রাস্ট না দেখে, কেউ না দেখে আর কি নিতে চায় না। তো আমরা যেটা বলবো যে আমরা যেটা আপনাদেরকে, আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, যে ফিল্ড ফ্রেশ এগ্রো এই মাধ্যমে, তাহলে এটা আপনি ল্যাব টেস্ট করেন আর যত পরীক্ষাই করেন, 100% খাঁটি, 100% পিওর। মৌমাছিগুলো আবার হচ্ছে আপনার অনেক নেমে আসছে, আর এই চাকে আবার মৌমাছি যেগুলো উড়ে গেছিলো ধোঁয়া দেওয়ার ফলে,
সেটা আবার চাকে ফিরে আসছে। এই চাকটা আবার দেখা যাচ্ছে 2 মাস পর আবার এটা এখান থেকে মধু সংগ্রহ করা যাবে। অনেক একটু রেখে আসে মধু, যাতে যেন মৌমাছি একবারে চলে না যায়, এই জন্য যাতে 2 মাস পর এই চাকটা আবার কাটা যায়। এরকম ওনার হাতে কিছু চাক আছে, যেমন এটা কাটছে, এটা আবার 2 মাস পর উনি যেতে পারবে। এই যে উনি নেমে এসছে, ওনার হচ্ছে এই যে মধু, মনে হচ্ছে এটা দেখে 3 কেজি বা 3.5 কেজির মতো হবে। আর উনি হচ্ছে পরিষ্কার করছে ওই যে মৌমাছির হচ্ছে যেটা অনেক সময় ময়লা পড়ছে আর কি, এই ময়লাটা পরিষ্কার করছে। এটাকে মানে যাতে যেন ভালো করে চিপা যায়, এই জন্য ছোটো ছোটো সাইজ করছে। আর ময়লা যেগুলো আছে ওগুলো ফেলাই দিচ্ছে আর কি, এটা ছোটো ছোটো টুকরা করছে। এই যে সাইডে ময়লা আছে ফেলাই দিই, উপরে একটু ময়লা আছে, হ্যাঁ এটা উনি হচ্ছে আর কি কেটে ফেলাই দিবে বলতে, আর ওই যে যে কৌটা আছে ওই কৌটাতে রাখবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাক থেকে মাত্র কেটে নামালো। এটা আমরা এই যে এটা একদম 100% অরিজিনাল খাঁটি মধু আর কি। না আমি ওনাকে দেই নাই আর কি, আমি নিজেই আর কি চিপতেছি এটা। এটা হচ্ছে যেটা রেখে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মোম আর কি, এটা মোম হিসাবে ব্যবহার হবে। এই মোম দিয়ে যে মোমবাতি তৈরি করে এটা না, এটা হচ্ছে যে মুচিরা সুতা সোজা করার জন্য বা অন্যান্য বিভিন্ন কাজে লাগে আর কি। চাপ দিয়ে অনেক মজা পাওয়া যাচ্ছে, অনেক নরম আর কি। আমি এর আগে এভাবে মধু নিজে এরকম করে নিজে চিপা দিয়ে আর কি বাহির করি নাই, এই জন্য ব্যাপারটা আমাকে অনেক ভালো লাগতেছে আমার কাছে। এই যে মালিক অর্ধেক নিবে দেখে পাতিল নিয়ে আসছে, আর গ্লাস দিয়ে পরিমাপ করা হবে। ময়লাগুলো যেটা ছিল ময়লাগুলো উঠাই ফেলে দেওয়া হচ্ছে, ময়লাগুলো উঠাই ফেলে দিচ্ছি। আফাজ ভাই আমাকে ডিরেকশান দিচ্ছে আর কি, যে এইভাবে হাত একটু স্লাইড বাঁকা করে উঠাইলে সব ময়লাগুলো দ্রুত তোলা যাবে। আমি এই যে দেখেন এই ময়লাগুলো উঠায়ে ওনার এই যে এই কৌটাতে রাখতেছি। এখন এটা হচ্ছে ছাকা হচ্ছে, যেটা বলতে চাচ্ছিলাম, ওনার ওই কৌটার মধু তো অনেক কম দামে দিবে। অনেকে বলে যে ভাই মধুর দাম এত বেশি কেন, এই সেই, আসলে খাঁটি জিনিসটার ব্যাপারটাই হচ্ছে আলাদা। এটা ওই যে বললাম, আপনি অনেক সময় অনেক টাকা দিয়েও পাবেন না। ওনার ওটা কিন্তু খারাপ না, ওটা যেটা কৌটাতে রাখতেছে, তবে ওখানে ময়লা লাগতেছে, উনি কী করছে আমি জানি না। ওনাকে ওই যে কৌটাতে উনি 3-4 কেজি নিয়ে ঘুরতেছে, আমাকে বলতেছে ভাই যা ইচ্ছা দিয়ে না। আমি বলছি না, কৌটার জিনিস আমি নেবো না, নিজেদের রেপুটেশন নষ্ট করা যাবে না। উনি ভাগ করতেছে আর কি এটা। এই যে ফাইনালি আমরা আমাদের ভাগের মধু পেয়েছি। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় আরেক জায়গায়, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে দ্বিতীয় আরেক জায়গায় চাক কাটার জন্য। উনি হচ্ছে দ্বিতীয় যে জায়গায় চাক কাটবে সেই জায়গায় যাচ্ছে গুটি গুটি পায়ে গাছে ওঠার জন্য। এই জঙ্গলের ভিতরে একটা গাছে মৌচাক আছে, জাম গাছে চাকটা এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে ফাঁকা দিয়ে জুম করে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওইটার চেয়ে ছোট মনে হচ্ছে চাক। হ্যাঁ, আমরা যে এর আগে যে চাকটা কেটে আসলাম ওইটার চেয়ে চাকটা আর কি ছোট। অনেক মোটামুটি প্রস্তুতি নিয়ে যে বালতি কোমরে বেঁধে তার ভুটা, যেটা ধোয়া দেওয়ার আর কি, খড় আর পাতা দিয়ে যেটা একটা বানাইছে ধোঁয়া দেওয়ার জন্য, ওইটা নিয়ে গাছে উঠে পড়ছে। উনি মোটামুটি চাকের কাছে চলে গেছে আর কি। উনি তার ভুটা জ্বালাইছে।
দেন ধোঁয়া দেওয়া শুরু করে দিয়েছে, ধোঁয়া দিচ্ছে আর কি। এই যে মৌমাছিগুলা উড়ে যাচ্ছে আর কি। ওনারা হয়তো কিছু জানে, কামড়াকামড়ি করে না আর কি। তারপর আমরা হচ্ছে নিরাপদ দূরত্ব থেকে ভিডিও করছি, কারণ একটা কামড় দিয়ে দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। হয়তো অনেকে কিছু বলতেছে না, সে আমাদেরকে আদর করে দিবে। এই জন্য আমরা যতদূর নিরাপদে থাকা যায় আর কি ততদূর দাঁড়াই আমরা ভিডিও করছি। মনে হচ্ছে এটাতে মধু কম হবে, কারণ ওই যে ওই জায়গাটা যেটা মধুর জায়গা, মধু সবসময় উপরের দিকে থাকে আর কি। চাকের যেই সাইডটাতে একটু উঁচু মধু সেই সাইডটাতে থাকে। মানে ওনার সাথে থেকে আর কি কথা বলে আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে আর কি সে আলোকে বললাম। উনি কেটে ফেলেছে, মনে হচ্ছে এটা ছোট, হয়তো বা 1 কেজির মতো হবে এটা। উনি নেমে আসছে আর কি, ওনার চাক কাটা শেষ। মৌমাছিগুলো ধীরে ধীরে আবার চাকে চলে যাবে, আমরা গত চাকে দেখেছি ওটা তো চলে গেছে। এইটাও কাটতে পারবে 2 মাস পর। এই যে উনি মধু নামায় নিয়ে চলে আসতেছে একদম রাজকীয়ভাবে। খুব বেশি হয় নাই না, খুব বেশি না। এই মধুটা এখন হচ্ছে, এটাও হচ্ছে 2 ভাগ হবে। মানে গাছের মালিক যে সে 50% নেবে আর 50% এই ভাই নেবে। মোবাইল হচ্ছে যেই ড্রেস আপ করেছিল, ড্রেস আপ খুললো। এই হচ্ছে মধুর অবস্থা। উনি এটা আর কি পরিষ্কার করছে, মধুটা আর কি ময়লা যেটা আছে সেই সাইডটা উনি পরিষ্কার করে নিচ্ছে। এটা ওনার ওই কৌটাতে রেখে দিল। আর দেখেন মেন যখন ফুললি মধুর একটা কথা, এই যে এইরকম মুখটা আছে না, এই মুখ লেগে ফুললি যখন মধু রাখবে, এই দেখেন এই দেখেন যখন দেখবেন চাকে ফুললি মধু করে তো আর উদ্ধার মধু আর হবে। নিচের মৌমাছিগুলো ফেলে দিলেন, এটাতে আমরা চিপি নাই, উনি চিপছে। অনেক চাপ দিয়ে মধুগুলো বাহির করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক ছোট, ওইটার চেয়ে অনেক ছোট। মনে হচ্ছে 1 কেজি হবে আর কি, অথবা একটু কম হতে পারে। অনেক হচ্ছে এই ময়লাগুলো এখন এগুলো উঠায় ফেলে দিবে। ময়লাগুলো উঠে ফেলে দিচ্ছে আর কি। ময়লা উঠায় ফেলে দেওয়া শেষ। এই যে মধু, ওই জায়গাতেও আমরা ফুটেজটা নিতে পারিনি। সবাইকে মধু আর কি খাওয়াচ্ছে, আমরাও নিলাম, খেয়ে দেখতেছি। যাক আলহামদুলিল্লাহ, একটু ঝাঁজ আছে, অনেক সবাইকেই দিচ্ছে। এই যে ভাগ করা শেষ, উনি বাকিটা আর কি আমাদের যে 50% ওনার যেটা প্রাপ্য সেটা আমাদেরকে দিয়ে দিল, মানে আমাদের পটে আর কি আমরা নিলাম। মোবাইল আফাজ ভাই আমাদেরকে বলেছে এরপরে উনি যেখানে চাক কাটতে যাবে আমাদেরকে ইনফর্ম করবে এবং আমাদেরকে নিয়ে যাবে, কারণ আমরা না দেখা পর্যন্ত ওনার কাছ থেকে মধু নিব না, দেখব এবং ভিডিও করব। এটা হচ্ছে আমাদের মধু, আমরা যেটা ভাগে পেয়েছি। ঠিক আছে, আপনারা ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।